কি এটা ভুলে গেছিস? আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমার একটা ইজ্জত আছে না? আমার ইজ্জত দিস না কেন তোরা? তোদের কি অন্য কোনো কাজ নাই? আরে তোর বাল পোকা কামড়ায় আমার হোকার মধ্যে। আরে দেখ, দেখছস আমার দাঁতগুলো কি সুন্দর ঝকঝকে? তোদের দাঁতগুলো কেমন কালা কালা। আরে দেখ দেখ, তোদেরকে আমি শরীরের প্রশাসক দেখাই। আমার চলন দেখছিস তোরা কিরকম রাজার মতন? আমার শরীরের উপর ডোরা কাটা দাগগুলো দেখছস কিরকম করে আমি চলাফেরা করি? আরে যা যা তোরা সব পাহা, এখন আর আমার তোদের শরীরে কষ্ট দেখ।